সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, টিপির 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 করে। আর ওখানটায় ও বসে বসে মাথায় প্লাস্টিক পরে বাসন মাজছে। দেখো জায়গাটা একদম পিছল হয়ে গেছে, প্রচুর বাসন হয়েছে, সব মাজছে বসে বসে। আমি রান্না করছি, আমরা দুজন মিলে কাজ করে নিই। যখনই বাড়িতে থাকে তখনই আমরা দুজন কাজ ভাগাভাগি করে করি। এখানে হচ্ছে ডিম, এই সেদ্ধ ডিমটা আমার মেয়ের, তাই জন্য সাদা, ভাজা হয়নি। আর ডিমের তরকারি হচ্ছে, ডাল হবে, আর কি হবে দেখা যাক।